ভাই এদিকে একটু আসবেন। আসি আসি। প্রশ্ন করবে আমি উত্তর দিলে এটা খাওয়া যাবে। হ্যাঁ ভাই খামারটা আপনার? তো এটা আপনারা কত করে কিনেন বাচ্চা? 30 টাকা পিস। এটা কয় মাস পর্যন্ত রাখা যায়? 16 মাস 18 মাস ডিম দেবে। তো এতে আপনাদের কি পরিমাণ ইনভেস্ট করতে হয়? 1500 মুরগি রাখতে 7 লাখ টাকা লাগবে। মানে ডিম আসতে আসতে খরচা হবে, বিক্রি হবে কত লাখ টাকা? তারপরে ওটা আইডিয়া আপনার দৃষ্টিতে, আপনি তো অনেকদিন থেকে ব্যবসা করতেছেন। হ্যাঁ 10 লাখ টাকা 10-15 লাখ টাকা 24 মাসে ধরো স্টার 5 লাখ টাকা। 5 লাখ টাকা মানে লাভ হবে বছরে? হ্যাঁ 2 বছর। মানে এটাতে ডিম দিলে তো আপনার 1500 পিস যদি ডিম আসে প্রতিদিন, কয় মাস পরে ডিম দেয় এগুলা? 6 মাস। 6 মাস পরে ডিমে তো অনেক টাকা আসবে। হ্যাঁ আপনার এই মুরগিটার নাম কি? এটা হচ্ছে 579 বিট। এটা হচ্ছে বাচ্চার কাজ নারিশের। হ্যাঁ নারিশের বাচ্চা। ওই মানে সোনালি, যেটা সোনালি বলে নাকি? 579। 579। হ্যাঁ বিটের নাম হচ্ছে 579। ও আচ্ছা। স্যার হচ্ছে কাজী। হ্যাঁ সরি। তো আপনি এই ব্যবসাটা কয় বছর থেকে করতেছেন? 7-8 বছর। 8 বছর। তা 8 বছরে আপনার এই ব্যবসা করে সফল হওয়া যায় তো? হ্যাঁ হ্যাঁ সফল হওয়া যায়। তো আপনারা কি কি খাদ্য দেয়, এগুলো খাদ্য দেন একটু বলবেন কি? বহুত উপাদান আছে, একটু বলে দিন, কয়েকটা উপাদানের নাম বলেন। সয়াবিন, ভুট্টা, হ্যাঁ পার্লি ব্র্যান্ড, লাইসিন, মিথিন, মেলাগুলো প্রোডাক্ট লাগে। আর 14-15টা। 14-15টা। দেখছেন ভাই, যে খামারের ভিডিওটি আপনারা দেখছেন, এই খামারের অবস্থান হচ্ছে আপনার, এটা রাজশাহী জেলার বাগমারা থানার হাটগাঙ্গপাড়া বাজারের পাশেই বাড়িগ্রাম নামে এই খামারটি অবস্থিত। তো এই খামারে অসংখ্য মুরগি আছে এবং এই খামারের একজন আগে কৃষি কাজ করতেন, এখন বর্তমানে সে খামারে অনেক লাভজনক হয়ে উঠেছে আর কি। দেখছেন ভাই, কেউ যদি আপনার থেকে একটু পরামর্শ চায় তাহলে কি আপনি দিতে পারবেন? তাহলে আপনার একটু ফোন নাম্বারটা যদি একটু দিতেন তাহলে খুব উপকার হতো। 01731 1813 17। আপনার নাম খুরশেদ আলম। হ্যাঁ সর্বক সহযোগিতা করবেন, মানে সহযোগিতা করবেন। ওখানে তো
মানে কেউ যদি আপনাকে 01731 18 13 17। আপনার নাম খুরশেদ আলম। তো আপনারা যারা এই ধরনের খামার করতে চান তো এই ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করলে কিছু উনি পরামর্শ দিবে। দেখছেন দেশ বিদেশ থেকে যারা ভাইয়ারা আমার এই ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই আমাকে আমার ভিডিওতে একটু লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সহযোগিতা করবেন। এটাই আপনাদের আশা, অন্য কিছু না। দেখছেন হ্যাঁ হ্যাঁ, এখনো ডিম দেওয়ার উপযুক্ত হয়নি। যখন ডিম দিবে তখন এটা বাইরে কেন? মূলত এখানে এইভাবে গ্যাপ রাখতে হবে। দেখেন কীভাবে বানাইছে। সম্মানিত দর্শকবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ। তো আমার চ্যানেলটি অবশ্যই, এই ভিডিওটি অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ ভাই, এটা আমার রিকোয়েস্ট, অন্য কিছু না। তো অনেকেই দেখি আমার ভিডিওটি দেখেন কিন্তু কোনো লাইক কমেন্ট সাবস্ক্রাইব কোনো কিছু করেন না। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে একটু সহযোগিতা করবেন আপনারা।